সার্থক জনম আমার জন্মেছি এই দেশে সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে জানি নে তোর ধনরতন আছে কিনা না রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায় তোমার ছায়ায় এসে কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল কোন গগনে ওঠেরে চাঁদ এমন হাসি হেসে আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো ওই আলোতে নয়ন মেলে মুদব নয়ন শেষে অর্থাৎ এখানে জন্মভূমিকে ভালোবাসার কথা বলা হচ্ছে এবং জন্মভূমির প্রতি যে আমাদের কৃতজ্ঞতা আমাদের যে ভালোবাসা জন্মভূমির যে ঋণ সেই কথা বারবার উচ্চারিত হচ্ছে এখানে সারমর্মে বলা হচ্ছে যে জন্মভূমির প্রতি মানুষের ঋণ অপরিসীম জন্মভূমির আলো বাতাস গাছপালা মাটি ও পরিবেশ মানুষের জীবনের জীবন কাঠি তাই জন্মভূমিকে ভালোবাসতে পারলে এবং জন্মভূমির মাটিতে শেষ আশ্রয় পেলে জীবন হয় সার্থক অর্থাৎ এখানে বলা হচ্ছে জন্মভূমির কথা আমাদের মাতৃভূমির কথা আমাদের দেশের কথা আমাদের দেশ মাতৃকার কথা অর্থাৎ বলা হচ্ছে জন্মভূমির প্রতি মানুষের যে ঋণ সেটি অপরিসীম এবং জন্মভূমির অবদান মানুষের জীবনে অপরিসীম কারণ জন্মভূমির আলো বাতাস গাছপালা মাটি পরিবেশ এই সব কিছুর মাঝেই আমরা বেড়ে উঠি বড় হই আমরা যে পরিবেশে বড় হই তার সব কিছু তো আমরা প্রকৃতি থেকে পাই আশেপাশ থেকে আমাদের প্রাকৃতিক পরিবেশ থেকে পাই এবং এটি তো আমাদের জন্মভূমি দিয়ে থাকে আমাদের যে এই যে সুখ এই যে সমৃদ্ধি ছোটোবেলায় থেকে বড় হওয়া পর্যন্ত আমাদের বেড়ে ওঠা থেকে বেঁচে থাকা পর্যন্ত সব সময় কিন্তু জন্মভূমির আলো বাতাস গাছপালা মাটি পরিবেশ আমাদেরকে সব দিক থেকে আমাদেরকে আগলে রাখে তাই জন্মভূমিকে যদি ভালোবাসা যায় এবং জন্মভূমির মাটিতে যদি শেষ আশ্রয় হয় শেষ শেষ আশ্রয় এবং শেষ ঠিকানা যদি জন্মভূমিতে হয়ে থাকে তবেই কিন্তু মানুষের জীবন হয়ে ওঠে সার্থক ও পরিপূর্ণ তো এখানে জন্মভূমির প্রতি মানুষের যে ভালোবাসা জন্মভূমির প্রতি যে আমাদের কৃতজ্ঞতাবোধ সেই বিষয়টি প্রকাশ পেয়েছে